হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু নলেজ অ্যাকাউন্ট। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সির টাইপিং টেস্টের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস আলোচনা করব, যেগুলো তোমরা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে বা আমাদের অ্যাপের হেল্প চ্যাটে বা আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছিলে। কি রকম ভুলের জন্য কত নম্বর কাটা যাবে, মানে তোমরা টাইপিং টেস্টের সময় যে টাইপিং করবে সেখানে কেমন ভুল হতে পারে এবং কোন ভুলের জন্য কত নম্বর কাটা যেতে পারে, এটা আমাদের প্রথম আলোচনা থাকবে। সেকেন্ড আলোচনা থাকবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নিয়ে, কেননা সিলেবাসে তোমাদেরকে মেনশন করে দেওয়া আছে টাইপিং টেস্ট অ্যান্ড কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। এই কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট অ্যাকচুয়ালি কেমন হয় বা আগের বারে হয়েছিল কিনা বা এর রুলস কি কি রয়েছে সেগুলো নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। প্রতি মিনিটে কতগুলো করে শব্দ লিখতে হবে সেটা নিয়েও আলোচনা হবে। আর ইন জেনারেল যে সমস্ত পরীক্ষাতে টাইপিং থাকে তার রুলস কেমন থাকে, অফিসিয়াল রুলস, সেই ধরনের রুলসগুলো তোমাদের সাথে একটু আলোচনা করব, যেগুলো তোমরা এখন থেকেই জেনে রাখলে। যদিও পরীক্ষার সময় এই রুলস তোমাদেরকে আগে বলে দেওয়া হবে, টাইপিং টেস্ট দেওয়া শুরু করার আগে তোমাদের এগুলো তোমরা পেয়ে যাবে, এগুলো তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে যে কিভাবে তোমাদের টাইপিং করতে হবে। তো সেগুলো নিয়ে একটু আলোচনা করে দেবো, যাতে তোমাদের এখন থেকেই প্র্যাকটিসের সময় তোমরা ওগুলোতে হ্যাবিচুয়েটেড হয়ে যাও। তার সাথে স্পিড অ্যান্ড অ্যাকুরেসি টিপস আমার কিছু থাকবে, শেষকালে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। প্রথমেই যেটা আলোচনা করব ইম্পর্টেন্ট কিছু রুলস নিয়ে, ঠিক আছে? এগুলো ইন জেনারেল যে সমস্ত পরীক্ষায় টাইপিং টেস্ট থাকে সেই সমস্ত পরীক্ষাতে এই ধরনের রুলসগুলো মানা হয় বা বলা হয়। এক হচ্ছে, প্রশ্নপত্রে যেমন আছে এক্স্যাক্ট সেম টাইপ করতে হবে, যেমন আছে। তুমি যখন কম্পিউটারে, মানে এটা অ্যাকচুয়ালি আমি আগের দিন তোমাদের বলে দিয়েছিলাম একটা শর্টের সাহায্যে, যে ডেস্কটপে তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তোমাদেরকে ডেস্কটপেই প্রোভাইড করে দেওয়া হবে। এখানে আলাদা করে কোনো কাগজ দেওয়া হবে না যে সেটা দেখে দেখে তোমাদের টাইপ করতে হবে। এর আলাদা সফটওয়্যার থাকে, টাইপিং সফটওয়্যার, তো সেটা তোমাদের কম্পিউটারেই থাকবে, তোমরা সেটা থেকে দেখে দেখেই টাইপ করবে। তো সেখানে সেম যেটা থাকবে সেটাই তোমাদেরকে টাইপ করতে হবে। প্যারাগ্রাফ শুরু করতে ট্যাব কি ব্যবহার করা বাধ্যতামূলক সাধারণত হয়। মানে ধরো কোনো একটা, এই ধরো আমাদের লাইন, ঠিক আছে, যখন একটা সেকেন্ড প্যারাগ্রাফ স্টার্ট হয় এই জায়গাটা করে একটা স্পেস থাকে। এবার অনেক সময় কি হয়, আমরা এই স্পেস বারটা ধরে স্পেস দিয়ে দিয়ে এই স্পেসটা করার চেষ্টা করি। এটা করলে কিন্তু তোমার ভুল হবে। তোমাকে কোন কি ইউজ করতে হবে? ট্যাব কি। ট্যাব কি ইউজ করলে এখান থেকে এখানে সরাসরি চলে যায়, বারবার স্পেস দিয়ে সরাতে হয় না। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু এখানে বাধ্যতামূলক, ফলো করতে হয়, না হলে সফটওয়্যার ডিটেক্ট করে নেয় এবং ওখান থেকে তোমার নাম্বার কাটা যাবে, অ্যাকিউরেসি কমে যাবে। আচ্ছা, পাংচুয়েশনের পরে একটা স্পেস থাকে। যে কোনো পাংচুয়েশন তুমি যখন দেবে, মানে চিহ্ন দেবে, ধরো ফুল স্টপ দিলে বা কমা দিলে বা কোয়েশ্চেন মার্ক দিলে বা এক্সক্লামেশন মার্ক দিলে, সেই মার্কগুলোর পরে একটা করে স্পেস দিতে হয়, একটাই স্পেস দিতে হয় এবং দিতেই হবে, ঠিক আছে? একটা স্পেস এর পরে দিতে হবে, এটা একটা নিয়ম। আর একটা হচ্ছে ইররিলেভেন্ট কিছু লিখলে সেটাকেও মিস্টেক ধরা হবে, অর্থাৎ এক্স্যাক্ট সেম লিখতে হবে আর কি। এই মিস্টেকটা দু রকমের হয়, হাফ মিস্টেক আর ফুল মিস্টেক। ফুল মিস্টেক মানে হচ্ছে সেই মিস্টেকটা হলে, একটা মিস্টেক হলে 1 নম্বর কাটা যায়, আর হাফ মিস্টেক হচ্ছে দুটো ভুল হলে 1 নম্বর কাটা যায়, অর্থাৎ হাফ নম্বর করে কাটা যায়। তো এই হাফ মিস্টেক আর ফুল মিস্টেক কোন কোন ক্ষেত্রে হয় আরো ডিটেলস একবার দেখে নাও ভালো করে, সেই অনুযায়ী তোমরা টাইপিং করবে। তার আগে তোমাদেরকে বলে দিই, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে তোমাদের ইন্টারভিউ গাইডেন্সের পিডিএফ রয়েছে। তোমরা যারা যারা ইন্টারভিউর জন্য নিজেদের জেলা ভিত্তিক পড়াশোনা করতে চাইছো এবং পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প বা ইন্টারভিউ রিলেটেড টিপস, এই সমস্ত আমি তোমাদের বইয়ের মধ্যে করে দিয়েছি। এইটা তোমরা ইবুক সেকশনে গিয়ে ইন্টারভিউ গাইডেন্স বলে ওই জায়গাটাতে একটা আছে, পাবে। যদি অসুবিধা হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও, ওপরে যে নাম্বারটা রয়েছে। আর আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা তোমরা গুগল পেতে গিয়ে সার্চ করো নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল। এবার চলে আসবো আমরা, দেখো ইংরাজি আর বাংলা দুটো তোমাদের অপশন আছে, দুটোতে তোমরা হচ্ছে কি করতে পারো, টাইপিং করতে পারো। ইংরাজিতে 20 WPM লাগে তোমাদের WBSSC তে, 20টা ওয়ার্ড পার মিনিট টাইপ করতে হবে। আর বাংলাতে কি করতে হবে, 10টা ওয়ার্ড পার মিনিট। এখন বাংলাতে এটা 10টা দেখে ছোট মনে হলেও অনেক সময় কি হয়, পরীক্ষার সময় গিয়ে সফটওয়্যারে তোমাদের মানে বিভিন্ন ধরনের বাংলা সফটওয়্যার দিয়ে দেয়, যার জন্য তোমরা যেটাতে প্র্যাকটিস করেছো সেটা তোমরা নাও পেতে পারো। যার জন্য বাংলাটাকে অ্যাভয়েড করাই উচিত, ইংরাজিতেই চেষ্টা করো টাইপিংটা করার, ঠিক আছে? এবার দেখো, এই মিস্টেকের মধ্যে আমি দুটো টাইপ বললাম, একটা হচ্ছে ফুল মিস্টেক আর একটা হচ্ছে হাফ মিস্টেক। তার মধ্যে ফুল মিস্টেকে কি হয়, একটা ভুল হলে 1টা নম্বর কাটা চলে যায়। শব্দ সংখ্যা অমিট মাপ বাদ দেওয়া, অর্থাৎ যেরকম তোমাকে প্যারাগ্রাফ দেওয়া হয়েছে সেই প্যারাগ্রাফে যদি সেখান থেকে কোনো রকমের শব্দ তুমি বাদ দিয়ে দাও, তাহলে একটা বাদ দিলে 1 নম্বর তোমার কাটা যায়।
রং ওয়ার্ড বা ফিগার টাইপ করা, যে কোনো ওয়ার্ড যদি তুমি ভুল টাইপ করো সেক্ষেত্রে তোমার 1 নম্বর কাটা যায়। অতিরিক্ত শব্দ তুমি নিজে থেকে যদি কোনো শব্দ ধরো যোগ হয়ে যায় সেক্ষেত্রেও 1 নম্বর কাটা যাবে, একটা ভুলের জন্য 1 নম্বর কাটা। স্পেলিং মিস্টেক যদি হয়, ঠিক আছে, বা লেটার কোনো কিছু অ্যাড হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় বা রিপিট হয়, এই ধরনের স্পেলিং মিস্টেকেও তোমার 1 নম্বর পুরো কেটে নেয় একটা স্পেলিং মিস্টেকের জন্য। শব্দ সংখ্যা রিপিট হলে সেক্ষেত্রেও তোমার হচ্ছে 1 নম্বর কেটে যায়, ঠিক আছে। আর ইনকমপ্লিট ওয়ার্ড, অর্ধেক লেখা, এটা অ্যাকচুয়ালি স্পেলিং মিস্টেকের মতোই ধরা হয়, সেটা করলেও কিন্তু তোমার 1 নম্বর কাটা যাবে। আর হাফ মিস্টেকস কোনগুলো, মানে স্পেসিং এরর, মানে স্পেস না দেওয়া, তারপরে এক্সট্রা স্পেস দিয়ে দেওয়া, ধরো একটা পাংচুয়েশন আছে ফুল স্টপ, তুমি তারপরে স্পেস দিলে না, ঠিক আছে, তো সেক্ষেত্রে হয় গন্ডগোল। এক্সট্রা স্পেস যদি দিয়ে দাও সেক্ষেত্রে হয়। দেখো এই রুলসগুলো আমি আরো একবার সবাইকে বলবো, এইগুলো যখন তোমরা পরীক্ষা দেবে, টাইপিং টেস্ট দিতে শুরু করবে, তার আগে তোমাদেরকে একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এই স্পেস দিতে হবে কি হবে না, এটা জেনারেলি দিতে হয়, আশা করি তোমাদের ওখানে উল্লেখ থাকবে। তবু আমি বলবো একবার কিন্তু দেখে নিও, আমার এই কথাটাকে ফাইনাল কেউ ধরে নেবে না, তাহলে হয়তো তোমাদের ভুল হয়েও যেতে পারে। আমি ইন জেনারেল সমস্ত পরীক্ষায় যেটা থাকে তার ভিত্তিতে তোমাদের বলছি। পরীক্ষা যখন হয় বিভিন্ন সময় রুলস পাল্টায়, তো সেক্ষেত্রে নতুন রুলস অনুযায়ী কি সেখানে দেওয়া থাকবে অবশ্যই তোমরা পড়ে নেবে, অবশ্যই বাংলায় দেওয়া থাকবে, এবং ইনভিজিলেটর যিনি ওখানে থাকবেন, স্যার থাকবেন, তাকে তোমরা একবার জিজ্ঞাসা করে নেবে বুঝতে না পারলে, ঠিক আছে। ইন জেনারেল এই নিয়মগুলো থাকে। তো স্পেস দেওয়া তোমরা এইভাবেই প্র্যাকটিসটা করে যাও, সাধারণত এইরকম ভাবেই থাকে। এটা আমি বলে দিচ্ছি, স্পেসিং এরর ছাড়াও ক্যাপিটালাইজেশন এররে ভুল হয়। মানে ধরো কোনো একটা জায়গাতে তোমার লেখা আছে কি বলে অ্যান্ড, এবার সেটা তুমি এইভাবে লেখা আছে প্যারাগ্রাফে তোমাকে দেওয়া হয়েছে, তুমি সেটা এএনটি করে দিলে, অর্থাৎ এই ক্যাপিটালটা এখানে ছিল ক্যাপিটাল, তুমি সেটাকে স্মল করে দিলে। এই ধরনের যদি সমস্যা তুমি করো ওখানে, তাহলে কিন্তু তোমার হাফ মিস্টেক ধরা হবে সেটাকে। পাংচুয়েশন এরর, দেখো ফুল স্টপ, কমা, কোয়েশ্চেন মার্ক, এক্সক্লামেশন মার্ক, এই যে মার্কগুলো আছে এগুলোর পরে কিন্তু যদি এগুলো না থাকে তাহলে কিন্তু তোমার হাফ মিস্টেক ধরা হয়। আচ্ছা, এবার ধরো এই রকম ভাবে যদি তুমি লিখে ফেলো, ধরো আই হোপ আছে, তুমি কথাটা হোপ আই লিখে ফেললে, মানে ঘুরিয়ে দিলে, সেক্ষেত্রে কিন্তু হাফ মিস্টেক ধরা হয়। প্যারাগ্রাফ এরর, মানে ট্যাব না দিয়ে স্পেস দিলে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে হাফ মিস্টেক ধরা হয়। আর ব্যাক স্পেস, এটা আমাকে অনেক জন জিজ্ঞাসা করেছো, ম্যাক্সিমাম জন জিজ্ঞাসা করেছো যে স্যার ব্যাক স্পেস কি ব্যবহার করা যায় না যায় না। দেখো পরীক্ষার সফটওয়্যারে ব্যাক স্পেস ব্যবহারের অনুমতি আছে কিনা সেটা শুরুতে চেক করে নিতে হবে ইনস্ট্রাকশনে। সাধারণত থাকে না, যদি থাকে তাহলে তোমরা ব্যাকস্পেস দিতে পারবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে খুব মাইনিউটলি তোমাদেরকে টাইপিং করতে হবে, এবং আমি বলবো তোমরা প্র্যাকটিসের সময় এমনভাবেই প্র্যাকটিস করো যাতে ব্যাকস্পেস ব্যবহার না করতে হয়। এবার সাধারণত যদি এখানে তোমাদের বলা থাকে যে না ব্যাকস্পেস ব্যবহার করা যাবে, বা ওই নিয়ে কিছু লেখা না থাকে যে ব্যাকস্পেস ব্যবহার করা যাবে না, এই কথাটা যদি না লেখা থাকে তার মানে ব্যবহার করা যাবে, ঠিক আছে। তো সেটা এটা দেখেই ফাইনাল বলা যাবে, আগে থেকে ওইভাবে বলা সম্ভব নয়। তবে সাধারণত ব্যাকস্পেস ব্যবহার করা যায়, সাধারণত অনুমতি থাকলেও বেশি ব্যাকস্পেস ব্যবহার করলে সময় নষ্ট হয়, তাই বলা হয় যে ব্যাকস্পেস যতটা না ব্যবহার করবে ততই ভালো, বিশেষ করে যখন তোমরা প্র্যাকটিস করছো, যাতে ব্যাকস্পেস ব্যবহার করতে না হয় সেই দিকে খেয়াল রাখবে। আচ্ছা, এইবারে আমি স্পিড আর অ্যাকুরেসি টিপস নিয়ে তোমাদের কিছু বলবো। দেখো প্রপার ফিঙ্গার প্লেসমেন্ট ফলো, এখানে তোমাদের আমি একটা শর্ট ভিডিওর কি বলে আই বাটনের এখানে লিঙ্ক দিয়ে দেবো, বা কি করে টাইপিং প্র্যাকটিস করতে হয় আমি সেটা নিয়ে তোমাদেরকে পুরো ডিটেলস বলে দিয়েছি, ঠিক আছে। আই বাটনে ক্লিক করো বা কমেন্ট বক্সে লিঙ্ক আছে, তোমরা ওখান থেকে গিয়ে একবার ভিডিওটা দেখে নাও, বুঝতে পেরে যাবে। ঠিকঠাক ফিঙ্গার প্লেসমেন্ট তোমরা করলে তোমাদের তাড়াতাড়ি হবে, স্পিডে হবে টাইপিংটা। কিবোর্ড না দেখে স্ক্রিন ফোকাস করতে হবে, ঠিক আছে। ASDF যে ফরম্যাটটা আমাদের, ASDF এবং GHJKL, এই ফরম্যাটে যেটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম এই ভিডিওটায়, সেইভাবে তোমরা করবে। স্ট্রেট পশ্চার মেনটেন করতে হবে, যখন তোমরা টাইপিং করবে সোজা হয়ে বসবে, ঠিক আছে। এক্ষেত্রে অনেকটা তোমাদের ফোকাস চলে আসে, মাথায় রাখবে, এবং টাইপিং এর জন্য সুবিধাও হয়। ডেইলি প্র্যাকটিস করো, ওয়ার্ডস, প্যারাগ্রাফ, এই ধরনের লেখা প্র্যাকটিস করো। কোথা থেকে প্র্যাকটিস করবে এটাও আমি তোমাদের বলে দিয়েছি, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। কোনো পেড সফটওয়্যার না ইউজ করলেও চলবে, সম্পূর্ণ ফ্রিতে প্র্যাকটিস করতে পারবে। আমি কমেন্টে ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, আরেকবার দরকার হয় দেখে নাও ওটা। টাইপিং সফটওয়্যার দিয়ে স্পিড ট্র্যাক করতে হবে, ওই যে ওখানেই তোমরা করতে পারবে ওই সফটওয়্যারের সাথে, যে কোনো সফটওয়্যার অ্যাভেলেবেল অ্যাকচুয়ালি, ঠিক আছে। টাইপিং এই ধরনের সফটওয়্যার তোমরা ডেস্কটপের ক্ষেত্রেও পাবে, মোবাইল অ্যাপের ক্ষেত্রেও পাবে, সেগুলো একটু নিজেরা জোগাড় করে নাও, করে নিয়ে সম্পূর্ণ ফ্রিতে প্র্যাকটিস করো।
কমন মিস্টেক্স কমানোর উপর ফোকাস দিতে হবে। যে যে ধরনের মিস্টেক্সগুলো তোমাদেরকে আমি বললাম, এই মিস্টেক্সগুলো চেষ্টা করবে যাতে না হয়। প্র্যাকটিসের মাঝে শর্ট ব্রেক নিতে হবে যখন প্র্যাকটিস করবে। এটা অ্যাকচুয়ালি করলে কি হবে, তোমার প্র্যাকটিসটা বেশিক্ষণ হবে, অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করতে পারবে। টানা 1 ঘন্টা প্র্যাকটিস করলে তারপরে আর ভালো লাগবে না। কিন্তু তোমরা যদি আধ ঘন্টা করে করো, 15 মিনিট করে ছাড় দিয়ে, তাহলে ওই 1 ঘন্টার জায়গায় তোমরা ওটা 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত একসাথে বসে প্র্যাকটিস করতে পারবে এবং প্র্যাকটিস করতে ভালোও লাগবে। ঠিক আছে, এবং তোমাদের অ্যাকুরেসি বাড়বে যত তোমরা বেশি প্র্যাকটিস করবে। আচ্ছা, এইবারে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট আগের বারে কেমন হয়েছিল। দেখো আমাদের এখানে আমি যারা যারা WBSSC গ্রুপ সি পরীক্ষা আগের বারে দিয়েছিল, এরকম আমি প্রায় 5-6 জনের সাথে কথা বলেছি এবং সবার থেকে যে মতামত নিয়ে তোমাদেরকে যেটা বলবো সেটা ভালো করে শোনো। এই কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট আগের বেলাতেও তোমাদেরকে নোটিফিকেশনে লেখা ছিল যে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, বাট অনেক জায়গাতেই কিন্তু এই প্রফিসিয়েন্সি টেস্টটা নেওয়া হয়নি। আগের বারে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু নেওয়া হয়নি। তোমাদেরও যদি আশেপাশে এরকম কেউ চেনা থাকে যে আগের বারে এই গ্রুপ সি টাইপিং টেস্ট দিয়েছিল, তোমরা অবশ্যই তার থেকেও জানার চেষ্টা করো এবং আমাকে কমেন্ট বক্সে আপডেট দাও যাতে সবাই জানতে পারে। তবে আমি যতজনের থেকে জেনেছি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট আগের বারে নেওয়া হয়নি, কিন্তু বলা যায় না, পরীক্ষা অনেকদিন পর হচ্ছে, তাই যদি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হয় তাহলে কিভাবে হতে পারে সেটা আমাদেরকে জেনে নিতে হবে এবং সেই ব্যাপারে একটু তৈরি থাকতে হবে, তা না হলে পরীক্ষার হলে গিয়ে হঠাৎ করে আমরা ঘাবড়েও যেতে পারি। তো দেখে নাও, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট বলতে কিছুই না, আমাদের অ্যাকচুয়ালি অফিসে ব্যবহার করতে হয় যে জায়গাগুলো, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, বিশেষ করে ওয়ার্ড আর এক্সেল। ঠিক আছে, এই ওয়ার্ড এক্সেলের বেসিক যে ফাংশনগুলো এইগুলো অ্যাটলিস্ট জানতে হবে। মানে যেমন ধরো তোমাকে হয়তো এরকম করতে বলতে পারে যে একটা টেক্সট আছে, তার টেক্সট লিখতে বললো, তার ফন্ট সাইজ পরিবর্তন করতে বললো, ঠিক আছে, নির্দিষ্ট ফন্ট স্টাইল তোমাকে চেঞ্জ করতে বলা হলো, সেটাকে বোল্ড, ইটালিক বা আন্ডারলাইন করতে বলা হলো, ঠিক আছে, সেটাকে কারেক্ট অ্যালাইনমেন্ট করতে বলা হলো যে রাইট অ্যালাইনমেন্ট করো, লেফট অ্যালাইনমেন্ট করো, বা তোমাকে সেখানে বলা হলো যে তুমি একটা জাস্ট প্যারাগ্রাফ দেখে দেখে লেখো। এবার তোমার প্যারাগ্রাফটা লেখার ধরন দেখে সে বুঝে যেতে পারে, সেই অনুযায়ী স্কোর দিতে পারে। ঠিক আছে, প্যারাগ্রাফটাকে লেফট, রাইট, সেন্টার জাস্টিফাই করা, এই যে অ্যালাইনমেন্টের কথা বললাম। এছাড়া ধরো 3টে কলাম করা, 4টেরও কলাম করা, এই ধরনের জায়গাগুলো তোমাকে বলতে পারে। ডেটা এন্ট্রি করার তোমার স্কিল কতটা সেটা দেখবে এইগুলোর সাহায্যে। এক্সট্রা অনেক হাইফাই কিছু জিনিস কিন্তু জিজ্ঞাসা করবে না, সেই ব্যাপারে একদম ভয় পাবে না কেউ। লাইন স্পেসিং কিরকম হয়, তোমরা সেই লাইন স্পেসিংটাকে চেঞ্জ করতে পারো কিনা, এই জায়গাটা দেখা হতে পারে। পেজ সেট আপ কিভাবে করে, মার্জিন কি করে দেওয়া যায়। এছাড়া ধরো MS এক্সেল এর ক্ষেত্রে তুমি বেসিক ফর্মুলাগুলো জানো কিনা, একটা কালামকে তুমি কালার করতে পারছো কিনা, ঠিক আছে, সেলের ভেতরে লেখাকে মাঝখানে মানে অ্যালাইনমেন্ট ঠিকঠাক করা যাচ্ছে কিনা, সেল ফরম্যাটিং তুমি করতে পারছো কিনা, মানে সেলের বর্ডার দেওয়া, ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করা, ঠিক আছে, বা পার্সেন্টেজ, অ্যাভারেজ, সাম, এই ধরনের যে বেসিক ফাংশনগুলো হয়, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সেই ধরনের ফর্মুলাগুলো, বেসিক ফর্মুলাগুলো তুমি অ্যাকচুয়ালি ওটা ব্যবহার করতে জানো কিনা। ঠিক আছে, ফর্মুলা কোথা থেকে করে, কিভাবে করে, এইটার ব্যবহারটা তোমার থেকে জানতে হতে পারে। তোমাকে পুরো শক্ত শক্ত ফর্মুলা দিয়ে হয়তো জিজ্ঞাসা করা হবে না যে এইটা কিভাবে করে, এর ফর্মুলা কি, এরকম জিজ্ঞাসা করা হবে না। জাস্ট তুমি বেসিক নলেজটা বা কম্পিউটার ব্যবহার করেছো কিনা সেই জিনিসটা হয়তো তোমার থেকে এইভাবে দেখতে হতে পারে। এটা এমন কিছু মানে শক্ত ব্যাপার হবে না, একদম বেসিক জায়গাগুলো তোমরা 2-1 দিন সাইবার ক্যাফেতে গিয়ে করতে পারবে। যদি অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের প্র্যাকটিক্যালি একবার এগুলো করে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিলেই হয়ে যাবে। ইন্টারনেট ইমেল, ঠিক আছে, সাধারণত ওয়েব ব্রাউজিং তোমরা মোবাইল ফোনে করে অভ্যস্ত, অসুবিধা কিছু নেই। কিভাবে ইমেল টাইপ করতে হয়, ওয়েব ব্রাউজিং কি করে করতে হয়, গুগল সার্চ ইঞ্জিনে গিয়ে তোমরা কিভাবে কি করবে না করবে, ইউআরএল কোনটাকে বলে তোমাকে হয়তো একটা স্ক্রিনে দেখিয়ে বলতে পারে। ঠিক আছে, একদম বেসিক যে জায়গাগুলো সেইগুলো আর। তারপরে ধরো বেসিক কম্পিউটার অপারেশন, যেমন ধরো একটা নতুন ফোল্ডার তৈরি করা বা একটা ফাইল কে নাম দেওয়া বা তার সেটা রিনেম করা, একটা ফোল্ডার থেকে আর একটা ফোল্ডারে কপি করা বা পেন ড্রাইভে নেওয়া। কেননা এই ধরনের যে জিনিসগুলো, এইগুলো হচ্ছে তোমাদের কি হয়, এই অফিসে ইউজ হয়। তোমরা ধরো যে স্কুলে তোমরা যে অফিসে কাজ করবে, এই ধরনের বেসিক জিনিসগুলো ইউজ হয়। এই বেসিক জিনিসগুলো তুমি জানো কিনা সেইটা তোমার থেকে হয়তো জানা হতে পারে যদি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হয়। আর যদি আগের বারের মতো না নেওয়া হয় তাহলে তো তোমাদের কোনো ব্যাপারই নেই। তো এই পর্যন্ত ছিল তোমাদের যা যা বলার, সেইগুলো ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো। আর তোমরা যদি ইন্টারভিউ এর এই বইটা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের অ্যাপটাতে চলে যাও। অ্যাপটাতে গিয়ে তোমরা এই অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে এবং সেখান থেকে গিয়ে তোমরা ইবুক সেকশন থেকে এটা ডাউনলোড করতে পারবে। যদি অসুবিধা হয়
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাকে জানাও। আর তোমাদের এই টাইপিং টেস্ট রিলেটেড, ইন্টারভিউ রিলেটেড আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি চেষ্টা করব তোমাদের একদম জেনুইন অরিজিনাল খবরটা দেওয়ার, বা রুলস রেগুলেশন যেটা জেনুইন হয় সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। থ্যাংক ইউ সো মাচ, টেক কেয়ার, হ্যাভ এ গ্রেট ডে।